হ্যালো গাইস, শুভ সকাল। তো কি সব ভালো তো? আর ভালো থাকবে না মানে তোমরা তো এসবির পরিবার। অনেকদিন পরে কিন্তু বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। তার কারণটা হচ্ছে 10-12 দিন কিন্তু বাড়িতে থাকতাম না। ফার্স্ট সকালে মানে প্রায় ভোরবেলা বেরিয়ে যেতাম আর সেই সন্ধ্যাবেলা বাড়িতে ঢুকতাম। সেই কারণে ভিডিও করা হতো না। তো আমাদের বৌদি ভাই তো বাড়ির দিকে এটা করতে করতে ভিডিও করার সময় পেত না। পরে দেখতে পাচ্ছ এখন গেট বন্ধ করছে, কারণ আমরা এক্ষুনি একটা জায়গায় যাব। কোথায় যাবো? হ্যাঁ, কোথায় যাবো? কি ধান কাটতে? সেটা ভালো করে বললে তো হয়, ভালো করে বলো। সো গাইস, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই দৌড়াচ্ছে। তার কারণ আমাদের যে ভেড়াগুলো সামনে বাঁধা ছিল, একটা ভেড়া দড়ি ছাড়িয়ে লোকের ধান খেয়ে নিচ্ছে। তাই লোক যাতে আমাদেরকে না পেটায়, তাই তোমাদের দাদা ভাই ছুটেছে ভেড়াটাকে ধরতে। ওকে ধরতে পারলে? আমি দৌড়াতে দৌড়াতে দম লেগে গেল। এটা কোনটা? এটা মেজোটা তো। কি অবস্থা দেখতে পাচ্ছ? পায়ে জড়ি দড়ি। তুমি ধরো, আমি ছাড়াচ্ছি। ভালো করে ধরো, পালিয়ে যাবে কিন্তু। ধরাবো চেপে? চেপে ধরাবো নাকি? এই কিরকম করছে দেখো, কিরকম করছে দেখো। কি হচ্ছে? তুমি ছাড়াও তাহলে ছাড়ি দাও। একদম একদম ঠিক থাকে না, দুর্বল হয়ে গেছে পায়ে পুরো জড়িয়ে কি অবস্থা। ঘাসের দিকে, এই আলের দিকে, এই আলটার দিকে খড়ে দাও। কি এখন একটা, আর এরও তো পা জড়িয়ে গেছে। পাতল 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 পাতল। এই ইনশাআল্লাহ নিয়ে ভয় হচ্ছিল যে ওদের ধান খেয়ে নেবে। চলো ঠিক আছে, জড়িয়ে চলে গেছে। কাস্তে গুলো কই? হ্যাঁ, লোক নিয়ে চলে যাক। চলো, আমরা তো ওই রাস্তা কিন্তু আবার চলে যাচ্ছি আমাদের জমি দিয়ে, কারণ আমাদের জমি যাওয়ার জন্য বেরিয়েছিলাম। দুখানা কাস্তে নিয়ে বেরিয়েছি। এখন দেখা যাক ধানটা কাটার পরিস্থিতি আছে কিনা। যদি সেরকম হয় তাহলে কিছুটা ধান কেটে চলে আসবো আমরা। আর দুপুর হয়ে গেছে, এখন যদি আমরা ধান কাটতে যাচ্ছি লোক দেখে আমাদেরকে হাসবে। ধান কাটতে যায় সকালবেলা আর আমরা দুপুরবেলা যাচ্ছি। একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি আর তোমাকেও দেখাবো। তোমাকে এই দেখো, ডাল গাছ, এগুলো খায়। এই দেখো ডালগুলো কিন্তু হয়। হ্যাঁ, তোকে দেখতে হচ্ছে এটা, এগুলো কি ডাল তোমরা কমেন্ট করে জানাও দেখি। এই দেখো, কালো ডাল খায় হিসাব, কালো ডাল। এই যে ছি হেভি লাগে আমার মরা দিচ্ছে। এই লোকে যাবে দেখি, মারবে কিন্তু। ওই চালা, সরি। কি অবস্থা, আমি নাকি শালা। ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমার জমির কাছাকাছি। আর দেরি হয়ে গেছে, তার কারণে ভেড়াগুলোকে একটু ঠিকঠাক করতে গিয়ে দেরি হয়ে গেল। আর কিছুটা ধান কাটা আছে আমাদের জমিতে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে হলো এই জমিটা। আর এই সাইডে দেখতে পাচ্ছ মরুভূমি হয়ে গেছে মন। ভিডিও আমি তাকাবো না তো, থেকে কেন ঝগড়া করবো? ঠিক আছে, এই হচ্ছে জমিটা, ঠিক আছে? কার কে বলে তুমি? এই ক্লিপটা যদি না দিয়েছি তা কি বলেছো? হ্যাঁ, ঝগড়া করার পরে একদম হাসাবা তো। ওরে বাবা, যাও ধানগুলো কাটো। ধান পেকে গেছে, ধান তো পেয়ে গেছে। এখন ভয় হচ্ছে মেঘলা ওয়েদার, যদি বাই চান্স বৃষ্টি চলে আসে আর যদি ধানটা কাটা হয়ে যায়, সেটা ভয় হচ্ছে। দেখা যাচ্ছে ভাই ধান কেটে রাখলাম এখন, আর রাত্রে বৃষ্টি চলে আসলো, সমস্ত ধান ভাই ভিজে সর্বনাশ হয়ে যাবে। আর এমনি যদি গাছে থাকে, ঝড় বৃষ্টি আসলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু যদি কাটা থাকে তখনই তো সমস্যা। কি বলছো, কাটবে? আমি কি জানি, আমি ধান চাষ করি। চাষ করো না, করতে হবেই। পারছি কি পরে তো তোমাকে হবেই। চলো না ওই পারে, লাগবে তো। তুমি যাও। না, আমি নামতে পারি তোমার মধ্যে। না, লাফাতে আমি যেতে চাই।
তো বেশ কাদা আছে, এখন কাদা নামতে হবে এখন। বাবারে, আমরা দুজন এখন বসে বসে চিন্তা ভাবনা করছি যে মাঠে নামবো কি নামবো না, নামবো কি নামবো না। হাসি হচ্ছে, বাড়ি চলো, ধান কাটতে হবে। ওই তো আমার বিষয়ে একটা ছুতো পেয়ে গেল, যাও চুপচাপ ধান কাটো। এখন বেলা অনেকটা গড়িয়ে গেছে, স্নান করতে হবে, চলো বাড়ি চলো। কালকে ধান করবো, কালকে ধান কাটবো নাকি? কাটো না, পেকে গেছে দেখতে পাচ্ছ, ঠুকবো বলে এখানে নিয়ে গিয়ে। ওই দেখো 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 দেখো, রাগ করে আগে আগে চলে গেছে ধান কাটার জন্য। তুমি কাটো, আমি বসে বসে দেখি নাকি? বাহ, কিরকম ধান কাটা আমি একটু দেখি কি। এই ফার্স্ট টাইম তোমার ধান কাটা দেখছি আমি, ফার্স্ট টাইম লাইফে। কি জানো, এর আগে দেখেছি আমি তো তোমাকে কোন ধান কাটতে? কই, এই তো এই তো এই তো একবার একবার কাঁচি দিয়ে একবার টানলে কেটে যায়, তো খ্যাচ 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 করছে। কই ধরো দেখি কেমন কাটছে দেখি। আর আমার অভ্যাস আচ্ছা দেখি না। কাদা কাদা ভালো। হ্যাঁ ওই তো ওই তো, এই তো শিখে গেছে, এই গেছে রে। কাটো না, কাটো আমি দেখি। তোমাকে কাটতে বলছি, ব্যাংকটা তাড়াতাড়ি হবে। কটা করে নিয়ে যাচ্ছে? 3টে করে। আমি নিজেও জানি না কটা নিচ্ছি। চলো আর দেরি করবো না, যতক্ষণ আছি 10 মিনিট 20 মিনিট যা আছি ধানটা কেটে নেই, একটু হলেও তো কমবে জমির থেকে ধান নাকি? তো চলো কেটে ফেলি। এই বছরে এই প্রথম মাঠে লাগলাম ধান কাটার জন্য। চলো স্টার্ট। প্রথমে ধান কাটছি, একটু পণ্য ফলন করে নিই। এই তো বাবারে বাবারে বাবারে, এই তো দেখেছো তো, এরকম কাটবে, ঠিক আছে? দেখে নাও। আমার কাস্তে ধরা অভ্যেস নেই, তাই আমি ওইভাবে কাটছি। অতগুলো তো একসাথে নিয়ে পারবোও না। তো গাছ এই দেখতে পাচ্ছ, এইখান থেকেই অতটা ধান আমরা কেটেছি, ঠিক আছে? আর পাচ্ছি না। মাঠ থেকে কিন্তু অনেক আগে আমরা চলে এসেছি ধান কেটে, আর এসে মাছ ধরছিলাম, মাছ ধরা কমপ্লিট। এখন স্নান করে রেডি হয়ে গেছি, ভাত খাই না, ভাত খাবো, ভাত খেয়ে আমি যাবো মাঠে একটু ফুটবল খেলা করতে। আর এই যে এর অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, আগের দিন খেলা করেছি, খেলা করে ধুইনি, ঠিক আছে? এইভাবেই যেভাবে খেলা করছি সেইভাবে এসে আর রেখে দিয়েছিলাম। তো চলো এখন এটা নিয়ে বেরিয়ে পড়ি। না না, তার আগে দুটো খেয়ে নেই, চলো। এখন বাজে সন্ধ্যা 7টা, আর এই মাত্র কিন্তু আমি ফুটবল খেলা করে বাড়িতে চলে এসেছি। আর এখন ভাই ভিডিওটা এডিট করতে হবে, থাম্বনেল বানাতে হবে, অনেক কাজ পড়ে আছে। তাহলে বৌদি ভাই এখন রান্নাবান্না করছে, তো চলো ওর কাছে গিয়ে একটু বসতে হবে। তাও বলে কি যে আমার একা একা রান্না করতে ভালো লাগে না, একা একা রান্নাঘরে রান্না করতে আর কি রাত্রেবেলা ভয় পাই, ঠিক আছে? আমাদের রান্নাঘরটা তো একটু আমাদের বড় ঘর থেকে একটু দূরে করে আছে, তো সেই কারণে ওর একা বসে বসে রান্না করতে ভয় পায়, ঠিক আছে? মা নেই যেহেতু, মা এখন কাকিদের বাড়ি দিয়ে গেছে, তো ওর পাশে এখানে বসতে হবে, বসে ভিডিওটা এডিট করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, একটা লাইক করে ভিডিও শেয়ার করে দেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। খুব তাড়াতাড়ি আমাদের 5K কমপ্লিট করতে হবে, তো প্লিজ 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 সাবস্ক্রাইব ইউর ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, তখন জয়েন করবে। টেক কেয়ার, লাভ ইউ গাইস। আরে সাবস্ক্রাইবটা করে দাও না।